দিদি আমার গুড গার্ল, আমার গুনগুন দিদি গুড গার্ল। রেগে যাচ্ছে। গুনগুন দিদি গুড গার্ল, আমার গুনগুন দিদি গুড গার্ল, আমার গুনগুন দিদি গুড গার্ল, আমার কুকি কুকি গুনগুন দিদি, আমার কুকি কুকি গুনগুন দিদি, আমার পিকাবু গুনগুন দিদি, আমার কই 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 গুনগুন দিদি, আমার পিকাবু পিকাবু গুনগুন দিদি, আমার গুনগুন দিদি গুনগুন দিদি। সব দেখা হচ্ছে পেছনে এগুলো। গুনগুন দিদি আমার গুড গার্ল, আমার গুনগুন দিদি গুড গার্ল, আমার গুনগুন দিদি গুড গার্ল, আমার গুনগুন দিদি গুড গার্ল, গুড গার্ল গুড গার্ল। দুট্টু আছে, এটা কিন্তু খুব দুট্টু। এখনই ঝগড়া করছিল আমার সঙ্গে, আমার সঙ্গে ঝগড়া করছিল। গুড গার্ল, কে গুড গার্ল? গুনগুন দিদি না রাই সোনা? কে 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 গুড গার্ল? হ্যাঁ, বলতে পারবে তুমি? কি মারাটা দেখেছো? রাগ আছে কিন্তু, কিন্তু রাগলো।